হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ জব আপডেট নিয়ে চলে এলাম। ভারতীয় রেলের ইস্টার্ন ডিভিশনের তরফ থেকে 3115 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক যোগ্যতায়। ইতিমধ্যেই ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে কিন্তু এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা এই বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ শূন্যপদ, যোগ্যতা, বয়স, আবেদনের তারিখ, আবেদনের পদ্ধতি ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন নিত্য নতুন চাকরি সংক্রান্ত খবরাখবর পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলো তাহলে বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক। তো আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিতে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছ ইস্টার্ন রেলওয়ে রিক্রুটমেন্ট সেল, কলকাতা 700012। এখানে দেখো নোটিফিকেশন ফর এনগেজমেন্ট অফ অ্যাক্ট অ্যাপ্রেন্টিস ফর ট্রেনিং স্লটস ইন ইস্টার্ন রেলওয়ে ইউনিটস। তারপরে দেখো নোটিশ নাম্বার। এখানে দেখো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে শিডিউল, ডেট অফ পাবলিকেশন অফ নোটিফিকেশন অন ওয়েবসাইট 12/9/2023। ওপেনিং ডেট অফ অনলাইন অ্যাপ্লিকেশান 27/9/2023, অর্থাৎ 27/9/2023 থেকে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে। ক্লোজিং ডেট অফ অনলাইন অ্যাপ্লিকেশান 26/10/2023, অর্থাৎ আবেদনের লাস্ট ডেট হচ্ছে 26/10/2023। তারপর এখানে দেখো বিভিন্ন ডিভিশন অনুযায়ী শূন্য পদগুলি রয়েছে। এখানে দেখো হাওড়া ডিভিশনে সমস্ত ট্রেড মিলিয়ে এখানে শূন্যপদ রয়েছে 659টি। তারপর এখানে তোমাদের বলে রাখি, প্রতিবন্ধী প্রার্থীদের জন্য কিন্তু এখানে শূন্যপদ রয়েছে এবং ইএসএম অর্থাৎ এক্স সার্ভিসম্যানদের জন্যও কিন্তু এখানে শূন্যপদ রয়েছে। তারপর দেখো লিলুয়া ওয়ার্কশপে শূন্যপদ রয়েছে সমস্ত ট্রেড মিলিয়ে মোট 612টি এবং 6টি প্রতিবন্ধীদের জন্য রয়েছে এবং ইএসএম এর জন্য 18টি শূন্যপদ রয়েছে। তারপর দেখো শিয়ালদহ ডিভিশনে সমস্ত ট্রেড মিলিয়ে এখানে শূন্যপদ রয়েছে 440টি এবং প্রতিবন্ধীদের জন্য 11টি, 4টি, 1টি এবং ইএসএমদের জন্য এখানে 13টি শূন্যপদ রয়েছে। তারপরে দেখো কাঁচরাপাড়া ওয়ার্কশপে শূন্যপদ রয়েছে মোট 187টি আর প্রতিবন্ধীদের জন্য 2টি। তারপর ইএসএমদের জন্য কিন্তু এখানে 6টি শূন্যপদ রয়েছে। তারপর দেখো মালদা ডিভিশনে মোট শূন্যপদ রয়েছে 138টি আর শারীরিক প্রতিবন্ধীদের জন্য 3টি আর ইএসএমদের জন্য এখানে 4টি শূন্যপদ রয়েছে। তারপর দেখো আসানসোল ডিভিশনে এখানে সমস্ত ট্রেড মিলিয়ে মোট শূন্যপদ রয়েছে 412টি। তারপর দেখো প্রতিবন্ধীদের জন্য 4টি, 5টি, 4টি। তারপর ইএসএমদের জন্য এখানে 12টি শূন্যপদ রয়েছে। তারপর দেখো জামালপুর ওয়ার্কশপে এখানে সমস্ত ট্রেড মিলিয়ে মোট শূন্যপদ রয়েছে 667টি। তারপর শারীরিক প্রতিবন্ধীদের জন্য এখানে 5টি, 8টি, 7টি এবং 6টি এবং ইএসএমদের জন্য এখানে 20টি শূন্যপদ রয়েছে। তারপর দেখো এখানে 4 নম্বর রয়েছে এলিজিবিলিটি কন্ডিশন। এখানে এ নম্বর রয়েছে এজ, অর্থাৎ এখানে প্রার্থীকে 15 বছর থেকে 24 বছরের মধ্যে বয়স হতে হবে। তারপর এখানে তোমাদের বলে রাখি, SC/ST প্রার্থীদের জন্য 5 বছর এবং ওবিসি প্রার্থীদের জন্য 3 বছর এবং হ্যান্ডিক্যাপড প্রার্থীদের জন্য 10 বছরের বয়সের ছাড় রয়েছে। তারপর দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগছে মাধ্যমিক পাস উইথ 50% মার্কস, অর্থাৎ 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস হতে হবে এবং যে ট্রেডে আবেদন করবেন সেই ট্রেডে ITI কোর্স পাস হতে হবে। তারপর দেখো মেডিকেল ফিটনেস। এখানে মেডিকেল ফিটনেস লাগছে হচ্ছে 1961 সালের যে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট আছে সেই হিসাবে বিভিন্ন ট্রেডের জন্য যে শারীরিক সক্ষমতা প্রয়োজন তা থাকতে হবে। তারপর দেখো এখানে মোড অফ সিলেকশন। এখানে তোমাদের বলে রাখি, তোমাদের সিলেকশন হবে কিন্তু তোমাদের মাধ্যমিকে পাওয়া নম্বরের ভিত্তিতে
এবং আইটিআই কোর্সে পাওয়া নম্বরের ভিত্তিতে কিন্তু মেরিট লিস্ট করে তোমাদেরকে সিলেকশন করা হবে। তারপরে এখানে দেখো রয়েছে অ্যাপ্লিকেশন ফি। এখানে অ্যাপ্লিকেশন ফি লাগছে 100 টাকা। তারপর এখানে দেখো এসসি এসটি এবং পিডাব্লিউবিডি অর্থাৎ শারীরিক প্রতিবন্ধী এবং ওমেন ক্যান্ডিডেটদের কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না। তারপর দেখো হাউ টু অ্যাপ্লাই। এখানে বলে রাখি তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তারপর এখানে দেখো ডকুমেন্ট টু বি আপলোডেড। এখানে দেখো অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের যেসব ডকুমেন্টগুলি আপলোড করতে হবে সেটা হচ্ছে স্ক্যান্ড ফটোগ্রাফ, বি নম্বর হচ্ছে স্ক্যান্ড সিগনেচার, তারপরে স্ট্যান্ডার্ড 10 মার্কশিট অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট, তারপরে আইটিআই সার্টিফিকেট, তারপরে কমিউনিটি সার্টিফিকেট অর্থাৎ এসসি এসটি ওবিসি ইডাব্লিউএস সার্টিফিকেট, তারপর হচ্ছে পিডাব্লিউবিডি সার্টিফিকেট শারীরিক প্রতিবন্ধীদের জন্য। তো বন্ধুরা, আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলি এখানে আলোচনা করলাম। তোমরা যদি আরও ডিটেলসে এই বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে চাও তাহলে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে তোমরা একবার দেখে নিয়ে তারপরে অ্যাপ্লিকেশন করে দিতে পারো। তো বন্ধুরা, আমি আর ভিডিওটি বড় করছি না, এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।